হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ওয়েলকাম টু মাই কুকিং স্টুডিও। আমি তামান্না আজকে ভিন্ন ধরনের একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমার আজকের রেসিপি মসুর ডালে কচুরলতি। বিশেষত যারা এই রমজানে সেহরিতে মাছ মাংস খেতে খেতে বোর হয়ে গিয়েছেন তাদের জন্য আমার এই রেসিপি খুবই খুবই রুচিকর। মানে এটা দিয়ে অনেক বেশি ভাত খেতে পারবেন আশা করি। আমার এই কচুরলতি প্রস্তুতির জন্য যা যা লাগছে আমি একে একে সব দেখিয়ে দিচ্ছি। আমি এখানে কচুরলতি নিয়েছি 200 গ্রামের মতো। সব কিছু একসাথে মেখে তারপরে চুলায় বসিয়ে দিব। এখন দিচ্ছি মসুর ডাল। এখানে 1 কাপ পরিমাণ মসুর ডাল আছে। এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি আছে, সাথে 5 থেকে 6টি কাঁচামরিচ ফালি আছে। সয়াবিন তেল নিয়েছি 1 কাপ। তেলটা বুঝে দিবেন। দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদ, 1 চামচের মতো আছে এখানে ধনিয়া গুঁড়া, আদা এবং রসুন পেস্ট এখানে নিয়েছি, দুটো মিলে 1 চা চামচ হবে। এখানে নিয়েছি 4 টুকরো কাঁচা আম। এবার সমস্ত উপকরণ আমি এই হাঁড়িতে মেখে নিব। লবণ দিয়ে দিচ্ছি, লবণ স্বাদ মতো, প্রয়োজন হলে আরেকটু দিয়ে নেবেন। মাখানো হয়ে গিয়েছে, এখন একটু পানি দিয়ে দিচ্ছি। একবারে পানি দিয়ে দিব, এই পানিতেই ডাল এবং কচুরলতি দুটোই সিদ্ধ হয়ে যাবে। একবারে পানি দিয়ে দিয়েছি, আর পানি লাগবে না। এখন আমি এটা চুলায় বসিয়ে দিব। এভাবে 20 থেকে 25 মিনিট রান্না করব। চুলায় বসিয়ে দিলাম। মাঝে মধ্যে একটু নেড়ে চেড়ে দেখতে হবে ডাল এবং কচুরলতির কী অবস্থা, নিচে যেন লেগে না যায়, সেজন্য মাঝে মধ্যে এসে নেড়ে দিতে হবে। আমি এখন এটিকে ঢেকে দিচ্ছি। ঢাকনা তুলে দেখি ডাল এবং লতির কী অবস্থা। নেড়ে দিচ্ছি। ডালগুলো কিছুটা ফুটে উঠেছে। এভাবে আরও কিছুক্ষণ রান্না করতে হবে। দেখুন কি সুন্দর ডালগুলো উপরের দিকে উঠে এসেছে, দেখতে কত সুন্দর লাগছে। আরেকটু ঢেকে দিচ্ছি, আরও কিছুক্ষণ রান্না চেক করে দেখছি লতিগুলো সিদ্ধ হলো কিনা। লতিগুলো সিদ্ধ হয়ে গিয়েছে, ডালও সিদ্ধ হয়ে গিয়েছে। আমি এভাবে আরও 5 মিনিট রান্না করব। আমার লতি রান্না হয়ে গিয়েছে। দেখুন কালারটা কত সুন্দর এসেছে। বেশি ঝোল ঝোল ভাবও নেই, বেশি শুকনাও না। এই অবস্থায় আমি এখন চুলা থেকে এটা নামিয়ে সার্ভিং ডিশে সার্ভ করব। হ্যালো ভিউয়ার্স, প্রস্তুত হয়ে গেল আমার মসুর ডালের কচুরলতি। খেতে খুবই টেস্টি হয়েছে আশা করি। বাসায় অবশ্যই ট্রাই করবেন, সেহরিতে অবশ্যই ট্রাই করবেন। আমার আজকের রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করবেন অবশ্যই, তাহলে পরবর্তীতে যে কোনো রেসিপি দেখতে পারবেন খুব সহজেই। তাহলে সবাই আজকে পর্যন্ত সবাই ভালো থাকেন। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।